তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ফোন রাখা আছে। আমরা যদি ফোনটা এইভাবে তুলি তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা আমাদের ফোনটা রেখেছিলাম একটি জায়গাতে। এবার আমাদের ফোন যদি কেউ নিয়ে পালায় বা কেউ যদি হাত দেয় তাহলে কিন্তু আমাদের ফোন এইখানে অ্যালার্ম বেজে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধু, আমাদের ফোন কিন্তু চুরি হওয়ার ভয় একদমও থাকবে না। দেখতে পাচ্ছ কিভাবে অ্যালার্ম বাজছে। তারপর আমি তোমাদেরকে আরো একটি জিনিস দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের ফোন কিন্তু এখন চার্জে বসানো আছে। আমাদের ফোন চার্জে বসানো আছে, কোনো রকম অ্যালার্ম বাজছে না, কিচ্ছু হচ্ছে না। তো সিম্পলি আমরা চার্জ থেকে একবার খুলে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা চার্জ থেকে খুলে নিলাম। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। বন্ধুরা আজকের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি ধামাকাদার ভিডিও হতে চলেছে, খুব মজাদার ভিডিও হতে চলেছে। বন্ধুরা আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো, তোমরা যারা অফিসে কাজ করো বা যে কোনো বাইরে কোথাও কাজ করো না কেন, তোমাদের অফিসে যদি তোমাদের টেবিলের উপরে ফোন রাখা থাকে এবং সেই ফোনটা অনেক সময় তোমরা ভুলে রেখে চলে যাও, বন্ধুরা সেই ফোনটা রেখে যাওয়ার পরেও কিন্তু তোমাদের ফোন চুরি হবে না। আমি 100% গ্যারেন্টি দিচ্ছি, তোমাদের ফোন যেমনকার তেমনই রাখা থাকবে। কারণ এই অপশনটা তোমরা অন করে দিলে তোমাদের ফোন যদি দ্বিতীয় ব্যক্তি কেউ হাত দেয় তাহলে কিন্তু তোমাদের ফোন একটি অ্যালার্ম বাজবে। সেই অ্যালার্মেই তোমরা বুঝতে পেরে যাবে যে হ্যাঁ তোমাদের ফোনে কেউ হাত দিয়েছে বা ফোনটা চুরি হচ্ছে। বন্ধুরা আজকের এই ভিডিওটা দেখলে গেলে তোমাদের ফোন কিন্তু মোটেও কিন্তু চুরি হবে না। তোমাদের ফোনে কেউ হাত দেবে না, সবাই হাত দিতে কিন্তু ভয় পাবে। তোমরা তোমাদের অফিসে বা যে কোনো জায়গাতে ফোনকে চার্জে বসিয়ে রাখতে পারবে, যে কোনো জায়গাতে রাখতে পারবে। এমনকি তোমাদের প্যান্টের পকেট থেকেও কিন্তু চুরি হবে না। হ্যাঁ বন্ধুরা, প্যান্টের পকেটেও কিন্তু অ্যালার্ম সিস্টেম বা এরকম সিকিউরিটি সিস্টেম তোমরা অন করে রাখতে পারবে, যেখান থেকে তোমাদের মোবাইলটা সেফ থাকবে। তো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ইউজারকারীর জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এই কাজটি করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো দেখতে পাচ্ছ আমি একটি অ্যাপ্লিকেশন অলরেডি ডাউনলোড করে রেখেছি। তো সেই অ্যাপ্লিকেশনটি কী এবং কোথা থেকে ডাউনলোড করতে হবে আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব। তো প্রথম থেকে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, সেই অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করে নিয়েছি। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে তিনটে অপশন দেওয়া আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ তিনটে অপশন দেওয়া আছে। তিনটে অপশনের মধ্যে প্রথম অপশন হচ্ছে দেখতে পাচ্ছ চার্জার ডিটেনশন মোড, তারপরে দেওয়া আছে মোশন ডিটেনশন মোড, তারপরে দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ এখানে প্রক্সিমিটি ডিটেনশন মোড, মানে তোমাদের পকেটে থাকতে গেলে তোমাদের পকেট থেকে চুরি হওয়ার ভয়টা থাকবে না। তো দেখতে পাচ্ছ এখানে, তো এইখানে আমরা প্রথম অপশনটা আমরা প্রথমে ট্রাই করব। তো প্রথমে দেখতে পাচ্ছ বন্ধুরা চার্জার, আমরা আমাদের ফোনকে চার্জে বসাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা এই হলো আমাদের চার্জার। তো এই চার্জারটা আমরা প্রথমে চার্জে বসাবো, এই হচ্ছে আমাদের চার্জার। তো আমরা প্রথমে আমাদের ফোনটাকে এইভাবে চার্জে বসাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের ফোনকে কিন্তু চার্জে বসিয়ে দিলাম। এবার চার্জে বসিয়ে দেওয়ার পর আমাদের ফোনটা দেখতে পাচ্ছ সিম্পল রাখা আছে। চার্জে যখন বসাবো, চার্জে বসানোর পর আমরা এই অপশনটাকে ক্লিক করে দেবো, তারপরে আমাদের ফোনটা এভাবে লক করে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের ফোন কিন্তু লক হয়ে আছে এবং চার্জ হচ্ছে। এবার সিম্পল প্রসেস, কেউ যদি তোমাদের ফোন চুরি করতে আসে বা চার্জ থেকে খুলে নেয়, তো দেখতে পাচ্ছ তোমরা যদি বাইরে কোনো জায়গায় চার্জে বসিয়ে রাখো এবং সেখানে ফোনটা তোমার নিরাপদ না এবং তুমি কোনো কাজে যাবে সেরকমও ব্যাপার হতে পারে। তো সিম্পলি কেউ যদি তোমাদের এই চার্জারটা এইভাবে খোলে, তো দেখতে পাচ্ছ চার্জারটা খোলা মাত্রই কিন্তু অ্যালার্ম বেজে উঠলো। তো বন্ধুরা দেখতে পেলে বন্ধুরা চার্জারটা খোলা মাত্রই কিন্তু অ্যালার্ম বেজে উঠলো। তারপরেও কিন্তু অ্যালার্মটা বাজছে। যতক্ষণ না তোমরা সঠিক প্যাটার্নটা দিয়ে তোমাদের মোবাইলটা ওপেন করলে ততক্ষণ কিন্তু অ্যালার্মটা বন্ধ হচ্ছিল না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা সেকেন্ড অপশনটা ট্রাই করব, মোশন ডিটেনশন মোড। এই অপশনটা ট্রাই করার জন্য আমাদেরকে কি করতে হবে, দেখতে পাচ্ছ আমরা এই অপশনটা এবার ট্রাই করব, দ্বিতীয়টা। তো সিম্পলি কি করব, এইখানে ক্লিক করব, ক্লিক করার পর ফোনটা এইভাবে রেখে দেবো। দেখতে পাচ্ছ আমরা ফোনটা রেখে দিলাম। এখানে 5 সেকেন্ড মতো সময় নেবে। 5 সেকেন্ড মতো সময় নেওয়ার পর এটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গেছে। এবার যদি কেউ আমাদের ফোনে হাত দিতে আসে, মানে আমাদের ফোনটা যদি এইভাবে কেউ নেয়, তাহলে কিন্তু অ্যালার্ম বেজে উঠলো। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের অ্যালার্ম বাজছে কিন্তু। তো যতক্ষণ না আমরা সঠিক প্যাটার্ন দিব ততক্ষণ কিন্তু খুলবে না। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যতক্ষণ না আমরা সঠিক প্যাটার্নটা দিচ্ছি ততক্ষণ কিন্তু আমাদের ফোনের অ্যালার্ম কিন্তু কন্টিনিউ বেজে চলে যাচ্ছে। এবার বন্ধুরা আমরা তৃতীয় সেটিংটি ট্রাই করব। দেখতে পাচ্ছ এখানে তৃতীয় সেটিং রয়েছে, মানে প্রক্সিমিটি ডিটেনশন মোড। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ 5 সেকেন্ড মতো সময় নেবে, তারপর আমরা ফোনটা লক করব।
তারপরে আমরা পকেটে ঢুকিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা পকেটে ঢুকিয়ে দিলাম ফোনটা। তো আমাদের প্যান্টের পকেটে ফোনটা ঢুকিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের মধ্যে যদি আমাদের প্যান্টের পকেট থেকে কেউ যদি ফোনটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তো দেখতে পাচ্ছ আমি ফোনটা এইভাবে বের করলাম, বের করা মাত্রই কিন্তু আমাদের তো বন্ধুরা দেখতে পেলে ফোনটা বের করা মাত্রই কিন্তু আমাদের অ্যালার্ম বেজে উঠলো। এবার আমাদের ফোনটা কিন্তু চুরি হওয়ার ভয় একদমই থাকলো না, কারণ আমাদের পকেট থেকে যদি কেউ বের করার চেষ্টা করে বা কেউ যদি চার্জে বসানো অবস্থায় আমাদের ফোন যদি নেওয়ার চেষ্টা করে বা ফোন রাখা অবস্থায় যদি কেউ নেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু সেটা অ্যালার্মটা বেজে উঠবে। তো এই অ্যাপ্লিকেশনটি খুব সুন্দর অ্যাপ্লিকেশন বন্ধুরা, দারুণ অ্যাপ্লিকেশন, তোমরা ইউজ করতে পারো। এবার আমি কিভাবে ডাউনলোড করলাম, কোথা থেকে ডাউনলোড করলাম আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি চলে যাব প্লে স্টোরে। তো সিম্পলি আমি কি করব, প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর দেখতে পাচ্ছ, প্লে স্টোরে যাওয়ার পর আমি প্লে স্টোরে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা অ্যান্টিথেফট অ্যালার্ম বলে একটি অপশন অ্যাপ্লিকেশন রয়েছে। সেই অ্যাপ্লিকেশনটি আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে এবং এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলেই তোমরা এই সিকিউরিটি অ্যালার্মটা সেট করতে পারবে এবং তোমাদের ফোনকে সেফ রাখতে পারবে, তোমাদের ফোনকে চুরি হওয়ার হাত থেকে বাঁচাতে পারবে। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে আমাদের পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।